হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন একটা এডিটিং ভিডিও নিয়ে, যা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো যারা ভিডিও এডিটিং শিখতে চান, ফটো এডিটিং শিখতে চান, তারা অবশ্যই ভিডিও দেখে উপকৃত হবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মোবাইল স্ক্রিন চলে যাই এবং দেখে নিই যে কীভাবে আমরা এই টাইপের ফটো এডিটিংটা করতে পারবো। তো প্রথমে বন্ধুরা, আপনারা আপনাদের পিকচার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি করে নিচ্ছি আমার পিকচার অ্যাপ্লিকেশনটি ওপেন। তো বন্ধুরা, আমি বেশিরভাগ এডিটিং করে থাকি পিকচার অ্যাপ দিয়েই। পিকচার অ্যাপ হচ্ছে ফটো এডিটিংয়ের সেরা এক মাধ্যম, যা দিয়ে আপনি যে কোনো টাইপের এডিটিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটিতে বেশি কিছু করব না, জাস্ট দুইটা স্টেপ দেখাবো, যে দুইটা স্টেপে কীভাবে আপনারা প্রফেশনাল ফটোটা এডিট করবেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আমরা আমার এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড কাট আউট করে রাখার যে মডেলটা আছে না, সেটাকে অ্যাড করে দিবেন। মডেল ইউজ করি, কারণ বন্ধুরা, ভিডিওতে যদি মডেলকে কাট আউট করি তাহলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও এবং আপনারা দেখতে পছন্দ করেন না। তো সেই কারণে আমি আপনাদের সুবিধার্থে আমি এভাবে করি। এবং যারা কাট আউট করতে জানে না, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সটা চেক করেন, সেখানে পেয়ে যাবেন কীভাবে কাট আউট করতে হয়। তো বন্ধুরা, সিম্পলি এখান থেকে আমরা অ্যাড করার পর মডেলটাকে আমরা ঠিকমতো অ্যাডজাস্ট করে নেব। আমরা এখানে অ্যাডজাস্ট করে নেওয়ার পর সিম্পলি রাইট বাটনে ক্লিক করে দুই নাম্বার স্টেপ সেটা হচ্ছে একটা পিন এড করে নিব। তো এটাকে আমরা আমাদের ভিডিওর শেপ অনুযায়ী এখানে এড করে দিলাম। তো পিক্সার অ্যাপ্লিকেশনের কাজ বন্ধুরা আপাতত শেষ। এখন আমরা এটাকে শুধু রিটাচ করব লাইটরুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো চলুন আমরা আমাদের ফটোটিকে লাইটরুম অ্যাপে ওপেন করে নিই। তো বন্ধুরা, লাইটরুম অ্যাপ্লিকেশনে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখুন আমরা কী করতে হয়। এটাকে